মধু দিয়ে ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর কিছু উপায় জেনে নিন মধু এমন একটি প্রাকৃতিক উপাদান যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায় ত্বক নরম রাখে বলি রেখা ও ভাব দূর করে এছাড়াও ব্রণের জীবাণু ধ্বংস করতে মধু বেশ কার্যকরী খুব কম সময়েই উজ্জ্বল ত্বক পেতে চেলে মধুর কোনো বিকল্প নেই মাত্র কয়েক দিনেই মধু দিয়ে ত্বকের উজ্জ্বলতা বাড়ানো সম্ভব মধু ও লেবুর রস এক চা চামচ মধুর সঙ্গে এক চা চামচ লেবুর রস মিশিয়ে মিনিট মিনিট মুখে করুন এরপর অপেক্ষা করুন হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন দেখবেন আপনার ত্বক এক নিমিশেই উজ্জ্বল হয়ে যাবে মধুর সঙ্গে টক দইয়ের মিশ্রণ এক টেবিল চামচ মধুর সঙ্গে এক টেবিল চামচ টক দই মিশিয়ে মুখে লাগান বিশ মিনিট অপেক্ষা করুন এরপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন এটি তৈলাক্ত ত্বকের জন্য বেশ কার্যকরী এছাড়া ত্বকের ব্রণ দূর করতেও এই প্যাক ব্যবহার করতে পারেন মধুর স্ক্রাব এক টেবিল চামচ মধুর সঙ্গে এক চা চামচ চিনি মিশিয়ে দশ মিনিট মুখে ম্যাসেজ করুন এবার মুখ ধুয়ে ময়েশ্চারাইজার লাগান এটি ত্বকের মরা কোষ দূর করে ত্বককে উজ্জ্বল করবে মধু ও মিল্ক ক্রিম এক টেবিল চামচ মধুর সঙ্গে এক চা চামচ মিল্ক ক্রিম একসঙ্গে মিশিয়ে পনেরো মিনিট ম্যাসেজ করুন এরপর হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন এটি ত্বক উজ্জ্বল করার পাশাপাশি ত্বকের বলি রেখা দূর করে মধুর সঙ্গে পেঁপের মিশ্রণ দুই টুকরো পেঁপে চটকে নিয়ে এর সঙ্গে দুই চা চামচ মধু মিশিয়ে ঘন প্যাক তৈরি করুন এই প্যাক মুখে লাগিয়ে হালকাভাবে ম্যাসেজ করুন পনেরো মিনিট পর মুখ ভালো করে ধুয়ে ফেলুন এটি শুষ্ক ত্বকের জন্য বেশ উপকারী এছাড়া বয়সের ছাপ দূর করতেও এই প্যাক ব্যবহার করতে পারেন মধুর সঙ্গে গোলাপ জল ও হলুদের গুঁড়োর মিশ্রণ এক টেবিল চামচ মধু কয়েক ফোটা গোলাপ জল ও সামান্য হলুদের গুঁড়ো একসঙ্গে মিশিয়ে মুখে লাগান পনেরো মিনিট পর মুখ ধুয়ে ফেলুন এটি ত্বককে উজ্জ্বল করবে মধুর সঙ্গে কলার প্যাক এক টেবিল চামচ মধুর সঙ্গে সামান্য কলা চটকি নিয়ে প্যাক তৈরি করুন বিশ মিনিট ম্যাসেজ করুন এরপর হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন এটি ত্বকের কালচে ভাব দূর করে